অ্যারোস্টাইল মডেল। এটা হচ্ছে আইস চেম্বার। আর একটা অ্যাডভান্স ফিচার্স কি আছে এতে আপনার প্রত্যেকটা পুরো হানিকম গার্ড হবে। এতে আপনার কি বেনিফিট আছে, হয়তো পোকা মাকড় মাছি পাছি ভিতরে আসতে পারবে না। এটা হয়তো চাইলে এটাও 3 স্পিড লেভেল আছে, পাম্প হাই মিডিয়াম লো, সুইং অপশন আলাদাভাবে দেওয়া আছে, অফ অন দুটোই হবে আপনার। যদি চান যে কুলারটাকে পুরো লকিং করে দেবো, পুরো লকিং করতে পারবেন কুলারটাকে। এতে আপনার বেনিফিট কি হবে, পোকা মাকড় আমাদের এটা তো জলের অপশন থাকে বা বরফ ফরফের অপশন থাকে, তখন কি হবে আপনার এই যে আমাদের যে জল ফল যে আইস ফাইস জল ফল দেওয়া হয়, হয়তো 3 মাস বা 4 মাস ইউজ করার পর কি হবে, এতে লং লাস্টিং বেশি হবে, যাতে আমরা পোকা মাকড় মাছি ভাজি কোনো কিছু ঢুকতে পারবে না ভিতরে। অটো ড্রেন পেয়ে যাবেন, যেটা আমাদের 3 মাস ইউজ করলাম, সাপোজ যদি জলটা ড্রেন করবো, এখানে যে অপশনটা আছে ড্রেন অপশন আছে, এটাকে মুভ করবেন। মুভ করার পর সামনে এখানে পাম্প আছে, পাম্পটাকে অন করবেন, একটা বালতি রেখে দিলে অটোমেটিক জলটা বাইরে চলে আসবে। প্লাস এতে আরেকটা অ্যাডভান্স ফিচার কি আছে, রুমের হিউমিডিটি কন্ট্রোল লো হাই কন্ট্রোল করতে পারবেন। এটা ডিজার্ট কুলার আছে, 75 লিটারের হবে। এটার এমআরপি আছে 22,890, ডিসকাউন্ট করে 12,500 চলে আসবে, 12,500 চলে আসবে। এটা এর অ্যাভেলেবেল স্টক আপনার 100 লিটারে হয়ে যাবে।